আমাকে ভালোবাসো অথচ আমার সাথে কথা বলতে তুমি বিরক্ত, আমি ভালোবাসো অথচ বিশ্বাস করতে পারো না, ছোটখাটো ভুলে বারবার দূরে সরিয়ে দাও, কথা বলাও বন্ধ করে দাও, অবহেলা করো, আমি ভালোবাসো অথচ নানা অজুহাতে দেখাও কথা কম বলার জন্য, আমায় কষ্ট দেওয়ার অধিকার তোমার আছে, কিন্তু সব সময় কেন করো, একটু আগলে রাখলে হতে পারো তাই না? আমিও তো মানুষ, আমারও তো কষ্ট হয়, আমারও তো মনে আঘাত লাগে, আমারও তো দিন শেষে যন্ত্রণা আছে, চোখের নিচে কালি পড়ে, রাত জাগা অস্বস্তিকর কারণ, আমারও কষ্ট হয়, এতটুকু কি তুমি বুঝো না? আমার হয় বুঝো, কিন্তু বুঝলেই কি, আমি যাই হোক আর যেটাই হোক তাতে তোমার কি আসে যায়? এমন একটা সময় গেছে, অসহায়ের মতন কেঁদে কেঁদে তোমাকে বলছিলাম, তুমি যা বলবা যেটা বলবা যেভাবে বলবা তোমার সব কথাই আমি শুনবো, যেভাবে থাকতে বলবা সেইভাবেই থাকবো, তবুও আমাকে ছেড়ে যেও না, কিন্তু আমি তো মরতে চাই না, আমি তোমার সাথে বাঁচতে চাইছি, আমার কোনো স্বীকৃতি চাই না, আমার কোনো ভবিষ্যৎ চাই না, আমি জাস্ট তোমার সাথে একটু থাকতে চাইছি, কে মানলো কে মানলো না সেটাও আমার দরকার নেই, তুমি থাকলেই হবে, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি, আমি তোমাকে এরকমভাবে আর্তনাদ করছি যে দুনিয়াতে তো মানুষ মানুষকে কত অবহেলা, না খাওয়াইয়া, কত ধরনের নির্যাতন করেও রাখে, তুমি না হয়তো আমাকে সেভাবেই রাখো, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, আমাকে কিচ্ছু দিতে হবে না, তাও নয় হয় তোমার সাথে আমাকে একটু রাখো, কিন্তু সে আমাকে উত্তরে বলল, মরস না কেন, আহ কি সুন্দর ভালোবাসা, নিজে এলো নিজেই চলে গেল, দিন শেষে আমি এলোমেলো হয়ে গেলাম আর অগোছালো হয়ে গেলাম, আমার আর কিছুই রইল না, আমি শূন্য সে পরিপূর্ণ, এটাই ভালোবাসা। আবার বলবে ভালোবাসা অনেক সুন্দর, সত্যিই ভালোবাসা অনেক সুন্দর, না ভালোবাসা সবার জন্য সুন্দর না, ভালোবাসা তাদের জন্যই সুন্দর যারা ভালোবাসাকে সম্মান করতে জানে।